বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হে এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে করে দেখাচ্ছি সিপি স্টাইলের চিকেন বল। দ্বিগুণ স্বাদে কিভাবে সিপি স্টাইলের চিকেন বলটা বাসায় তৈরি করে নিতে পারবেন, আর বাচ্চারাও এটা অনেক পছন্দ করবে। তাহলে চলুন দেরি না করে ঝটপট রেসিপিটি দেখে নিই। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন। চিকেন বল তৈরি করার জন্য প্রথমে আমি এখানে 1.5 কাপ মুরগির মাংস নিয়েছি, আর মুরগির বেস্টের অংশটা নিতে হবে। আর আমি এটাকে ছোট করে কিউব আকারে কেটে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। লবণটা একটু বুঝে দিবেন, কারণ সয়া সসে লবণ থাকে। এরপর দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ সয়া সস, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কালো গোলমরিচের গুঁড়া। চিকেন বলের মধ্যে কালো গোলমরিচের গুঁড়ার ফ্লেভারটা অনেক ভালো লাগে। এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিকেন পাউডার। আপনারা চাইলে এখানে চিকেন কিউবটাও ইউজ করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স 1 টেবিল চামচ। এরপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা আর 1 চা চামচ রসুন বাটা। এরপর দিয়ে দিচ্ছি 2টা কাঁচামরিচ কুচি। আমি একটা কাঁচা আর একটা পাকা দেখে নিয়েছি, শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্য। এরপর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এরপর দিয়ে দিচ্ছি 1 পালি লেবুর রস, এখানে 1 টেবিল চামচের মতো হবে। এরপর সব ইনগ্রিডিয়েন্টস একসাথে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। এই কাজটা অবশ্যই হাত দিয়ে করবেন, এতে করে মাখানোটা খুব ভালোভাবে হবে। এরপর চিকেনটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। 10 মিনিট পর ফিরে এলাম। এখন এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আর আমার ব্লেন্ড করার জন্য কিছুটা পানির দরকার হবে। আমি প্রয়োজন মতো পানি দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এখন এটাকে ঢেকে নর্মাল ফ্রিজে রেখে দেব প্রায় আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর ফিরে এলাম। এখন ঢাকনাটা খুলে নিতে হবে। এরপর আমি এখানে একটা প্লাস্টিকের র্যাপারের মধ্যে কিছুটা খামির নিয়ে নিয়েছি। এরপর একটা চামচের সাহায্যে গোল করে তুলে নিয়েছি। আমি অবশ্যই এরকম করে করব না, আমার কাছে এটা অনেক সময় সাপেক্ষ মনে হয়। আমি একটা চামচের সাহায্যে একটুখানি করে তুলে এরপর একটা বলের মতো করে তৈরি করে নেব। এর ফাঁকে আমি চুলে একটা হাঁড়িতে গরম পানি বসিয়ে দিয়েছি। পানিটা এখন ফুটতে শুরু করেছে। এখন আমি এরকম করে একটা একটা করে বল বানাবো আর ছেড়ে দেব পানির মধ্যে। আপনাদের যেরকমভাবে সহজ মনে হয় আপনারা ওই রকম করে করে নিতে পারেন। একইভাবে আমি সবগুলো বল বানিয়ে নিয়েছি। কেউ চাইলে এগুলোকে স্টিমারে করেও ভাপ দিয়ে সিদ্ধ করে নিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় এরকমই সবচাইতে সহজ। এই চিকেন বলগুলোকে খুব বেশি জাল করতে হয় না। এগুলো যখন পানির উপর বেশি উঠবে তখন হালকা নেড়ে ছেড়ে প্রায় 3 থেকে 4 মিনিট সিদ্ধ করে নিলে হবে। আমার প্রায় 3 থেকে 4 মিনিট হয়ে গেছে। এখন আমি এগুলোকে একটা চাকনির সাহায্যে তুলে নেব। এই গরম চিকেন বলগুলোকে অবশ্যই বরফ ঠান্ডা পানির মধ্যে ছাড়তে হবে। আমি এখানে একটা বাটিতে আগে থেকে বরফ ঠান্ডা পানি আর আইস কিউব দিয়ে রেখেছিলাম, সেখানে সরাসরি এগুলোকে ছেড়ে দিয়েছি। এই ঠান্ডা পানির মধ্যে এই বলগুলোকে প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য ভিজিয়ে রাখতে হবে। এতে করে এগুলো ভিতর থেকে অনেক বেশি স্পঞ্জি হবে। প্রায় 15 মিনিট পর আমি একটা স্প্যাচুলার দিয়ে হালকা একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। এরপর একটা চিকেন বল আমি তুলে আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা স্পঞ্জি হয়েছে ভিতর থেকে। দেখুন, এটা অনেকটাই স্পঞ্জি দেখতে হয়েছে। আর এই চিকেন বলগুলোকে আপনি হাত দিয়ে চাপ দিলেও এগুলো কোনোভাবে ফাটবে না। এতে করে বুঝবেন যে আপনার চিকেন বলগুলো পারফেক্টভাবে তৈরি হয়েছে। এখন চাইলে আপনারা এই পর্যায়ে এই চিকেন বলগুলোকে প্রায় 2 মাসের জন্য ডিপ ফ্রিজে সংরক্ষণ করে খেতে পারেন। এখন আমি কয়টা চিকেন বল আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি যে এটা দেখতে কতটা পারফেক্ট হয়েছে, একদম রেস্টুরেন্টের মতো। এখন চুলে একটা ফ্রাই প্যানে কিছুটা তেল গরম করে এগুলোকে ঢেলে দিয়েছি। এরপর ভালোভাবে নেড়ে ছেড়ে চারপাশ মনের মতো কালার করে ভেজে নিতে হবে, আর অনবরত নাড়তে হবে। এতে করে চারপাশে ঠিকঠাক মতো কালার আসবে। আমার এগুলো ভাজা হয়ে এসেছে। এখন আমি এগুলোকে একটা ছাঁকনির সাহায্যে তুলে নিচ্ছি। এরই মাঝে আমার তৈরি হয়ে গেল সিপি স্টাইলের চিকেন বল। এটা দেখতে এবং খেতে রেস্টুরেন্টের চাইতেও বেশি মজার হয়েছে। আপনারা অবশ্যই বাসায় এটা তৈরি করে খাবেন আর আমাকে জানাবেন যে কেমন হয়েছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এরকম সহজ এবং নতুন সব রেসিপি দেখার জন্য প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
আর পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন। আর আমি আপনাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি যে এটা ভিতর থেকে কতটা স্পঞ্জি হয়েছে। আমি এটাকে টমেটো কেচাপের সাথে সার্ভ করেছি। রেসিপিটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখে। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।